আসলে কি 4B গাড়িটা আমার কাছে যা মনে হয় এটা হচ্ছে মানে মানুষের জলে হিংসা লাগে। কারণ আপনি 5 লাখ টাকা দামের বাইক এটার সাথে যখন বিট করে রেস করে বা টপ স্পিডে বিট করে পারে না, তখন কষ্ট লাগাটাই স্বাভাবিক, তাই না? কারণ আপনি 5 লক্ষ টাকাতে একটা গাড়ি কিনেছেন, 4 লক্ষ টাকাতে একটা গাড়ি কিনেছেন, আর সেই গাড়িটা 2 লাখ টাকা দামের একটা গাড়ি আপনাকে বিট করতেছে, আপনাকে আপনি তার সাথে টপে পারতেছেন না, কোনো অবস্থাতেই পারতেছেন না। তো কষ্ট তো লাগবেই, বুঝি ভাই। হ্যাঁ, কিন্তু যেটা ভালো ভাই সেটাকে ভালো তো বলতেই হবে, তাই না? 4B বাইক নিয়ে কিছু কথা বলি। হ্যাঁ, 4B বাইক, আপনার এই বাইকটাকে নিয়ে অনেক ট্রল হয়। হ্যাঁ, মিডিয়াতে অনলাইনে প্রচুর কথা হয় এই গাড়িটা নিয়ে। হুম। তো এই গাড়িটা আসলে যদি আপনি টেকনিক্যাল ব্যাপার স্যাপারগুলো নিয়ে কম্পেয়ার করেন তাহলে কিন্তু এটা অলমোস্ট R15V3-র সাথে কম্পেয়ার করা যায়। মানে এটা টর্ক, এটার সিসি, মানে সব কিছু মিলিয়ে আর কি এটার পারফরমেন্স ক্যালকুলেট করলে এটার পারফরমেন্স অনেক ভালো। কিন্তু এটার প্রাইসটা একটু কম। আর টিভিএস 4V যেটা 2V RTR এর, ওইটা আপনার ওই গাড়িটার একটু পারফরমেন্স খারাপ, একটু না ভালো খারাপ, এবং ওইটার এই ইতিহাস মানে রেকর্ড অনেক খারাপ। ওটা দুর্ঘটনার শিকার হয়েছে প্রচুর, যার ফলে মানুষের ভিতরে একটা ধারণা যে টিভিএস মানে হচ্ছে মানে ভালো গাড়ি না, ওই দুর্ঘটনা ঘটে, কন্ট্রোলিং খারাপ, এরকম একটা ধারণা। কিন্তু 4B আসলে আমিও টিভিএস 2B যেটা ছিল RTR, ওইটা আমার ভিতরে অনেক খারাপ ধারণা ছিল, খারাপ নেগেটিভ চিন্তা ভাবনা ছিল। কিন্তু যখন আমি এই 4Bটা ড্রাইভ করলাম তখন কিন্তু আমার ভিতর থেকে অনেক কিছু কেটে গেছে, যে না মানে টিভিএস তারা অনেক ইমপ্রুভ করছে। হ্যাঁ, মানে ব্রেকিং আগের থেকে অনেক ভালো করছে, এবং এটা 4Bর যে রেডি পিক আপ, এইটা আসলে এই সেগমেন্টের, এই প্রাইস সেগমেন্টের যে গাড়িগুলো আছে এগুলো থেকে মানে ওয়ান অফ দ্য বেস্ট। হ্যাঁ, এটার সাথে আপনি আর অন্যগুলো কম্পেয়ার করলে চলবে না আর কি। মানে এ কিন্তু স্পিডের দিক থেকে কিন্তু সে R15V3-কে বিট করে। হ্যাঁ, তো অন্যান্য যে বাইকগুলো আছে এই রেঞ্জের মধ্যে, যেমন V2, FZ V2, সুজুকি জিক্সার, হ্যাঁ, এটা কিন্তু এর সাথে আসলে মানে টপ স্পিডে বিট করে পারবে না। এখন বলি যে আসলে লংজেভিটি, লংজেভিটি যদি আমরা চিন্তা করি তাহলে যে কোনো গাড়ি এটা ডিপেন্ড করবে কি যত্নের উপরে। আপনি যেরকম যত্ন করবেন ওই রকম পারফরমেন্স পাবেন। যত্নে রতন মিলে একটা কথা আছে, যত্ন করে অনেক দিন আপনি গাড়িটা চালাতে পারবেন, আর যদি যত্ন না করেন তাহলে তো সেই ক্ষেত্রে এটা নষ্ট হবেই। তারপরেও একটা বিল্ড কোয়ালিটি নিয়ে একটা কথা থাকে আর কি। তো এখন আপনি ইয়ামাহা বলেন, সুজুকি বলেন, এখনকার যে গাড়িগুলো আসতেছে এদেরও কিন্তু বিল্ড কোয়ালিটি কি অনেকটা কিন্তু কম, মানে আগের মতো নাই। সবাই কোয়ালিটি লেস করছে, মানে বাংলাদেশে যেগুলো অ্যাসেম্বল হচ্ছে সবগুলোরই কোয়ালিটি বাজে অবস্থা, আগের মতো বিল্ড কোয়ালিটি নেই। তো এই ক্ষেত্রে টিভিএস যে একেবারে খারাপ, মানে অ্যাপাচি 4B যে একেবারে খারাপ তা না, মানে অ্যাভারেজ, অন অ্যাভারেজ আর কি। আপনাকে প্রাইস চিন্তা করতে হবে ভাই। আপনি একটা ইয়ামাহা V2 যদি কিনতে যান, আপনার FZ V2 যদি কিনতে যান তাহলে এটা 2,15,000 টাকা। সেখানে আপনি এটার টিভিএস 4Bর ডুয়েল মানে সিঙ্গেল চ্যানেল ABS এবং ডুয়েল ডিস্ক সহকারে পাবেন আপনি 2,15,000-16,000 টাকার মধ্যে। তাহলে আপনাকে তো কিছু না কিছু জিনিস কনসিডার করতেই হবে, তাই না? এত কমের মধ্যে এত এরা দিচ্ছে। এখন যদি আবার এরকম হইতো, ধরেন 4Bটার দামই হচ্ছে 2.5 লাখ 3 লাখ টাকা, তাহলে কিন্তু এই নেগেটিভ কথাগুলো থাকতো না যে 4B আসলে খারাপ গাড়ি হ্যান ত্যান। তখন বলতো না এটা তো অনেক ভালো গাড়ি, এটা দামও যেরকম এটা টানও সেরকম, এরকম কথাবার্তা উঠতো। হ্যাঁ, এখন মানুষ যে ট্রল করে যে 4B যারা চালায় এরা আসলে একটু ফটকা টাইপের হয়, এরকম এরকম আমি একটা দেখলাম ভিডিওতে। তো এটা আসলে ঠিক না, সবাই যে খারাপ গাড়ি চালায়, খারাপ ছেলেরা যে খারাপ টিভিএস 4B গাড়িটা চালায় এরকম না। অনেক খারাপ ছেলেরাও কিন্তু অন্য ব্র্যান্ডের গাড়ি চালায়। তবে হ্যাঁ, এই গাড়িটার মানে রেডি পিক আপ অনেক বেশি। রেডি পিক আপ বেশি হওয়ার কারণে আপনার
রেডি পিকআপের বেশি হওয়ার কারণে মানে এটা যে চালায় এটার কন্ট্রোল মানে মনে চায় একটু স্পিড উঠায়, মনে চায় একটু স্পিড উঠায়। এটা হচ্ছে ব্যাপার আর কি। তো যারা ভাই 4B ড্রাইভ করেন নাই, না করে এসব আজে বাজে কমেন্টস করেন, হ্যাঁ, এটা থেকে বিরত থাকুন। আগে নিজে রাইড করুন, কয়েকদিন চালান, চালানোর পরে আসলে বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটা আসলে কি, এর মধ্যে এটার পারফরমেন্স কেমন, মানে এটার ভিতর কি আছে আর কি নাই আপনি বুঝতে পারবেন। এখন আপনি না দেখা যদি আন্তাজে একটা কমেন্টস করেন ভাই, তাহলে তো হইল না ভাই, তাই না? আপনি দেখেন আসলে ওরা কি কি দিছে এটার ভিতরে, আপনার কি প্রয়োজন এই দামের ভিতরে। তো এটাই আর কি, মানে অনেকেই অনলাইনে খুব কথাবার্তা বলে। আমি এক ভাইকে দেখলাম, উনি সম্ভবত এনআর ব্লগ, সম্ভবত আর কি এনআর ব্লগই, উনি বলতেছে যে 4B যারা রাইড করে এদেরকে হচ্ছে ডায়াপার নাকি এগুলো পরে চলতে হবে যদি 250 সিসির বাইক চলে আসে, মানে মানে ছোট হেয়পূর্ণ করে কথাগুলো ভিডিওটা করছে আর কি। তো আমি দেখলাম, মানে যা বুঝলাম যে সে হচ্ছে MT-15 চালায় আর কি, তার ভিতরে দাম্ভিকতা আছে, এই কারণে সে ওই 4B-কে নিয়ে সে কম্পেয়ার করে এই ধরনের কথাবার্তা বলছে আর কি। আরে ভাই, মানে আপনার চয়েস হচ্ছে MT-15, এখন সবার চয়েস তো আর MT-15 হবে না। কারোর চোখে তো MT-15 হচ্ছে মানে কেউ এটা ভালো লাগে, কারো কারো কাছে আপনার কাছে এটা ভালো লাগে, আমার কাছে 4B ভালো লাগে। একজন একরকম, মেনি মাইন্ডস মেনি থিংস, তাই না? ভেরি সিম্পল। তো এইটা নিয়ে আপনি তো এইভাবে কথা বলতে পারেন না ভাই, আপনার রাইটস নেই। এখন আপনাকে আমি যখন ওকে কমেন্টস করলাম, তখন ধরলাম, তখন বললো যে ভাই আমি তো সবাইকে ইন্টিগ্রেট করি না, সবাই কিছু তো ভালো মানুষ আছে আর কি। আসলে কি 4B গাড়িটা আমার কাছে যা মনে হয়, এটা হচ্ছে মানে মানুষের জলে হিংসা লাগে। কারণ আপনি 5 লাখ টাকা দামের বাইক এটার সাথে যখন বিট করে রেস করে বা টপ স্পিডে বিট করে পারে না, তখন কষ্ট লাগাটাই স্বাভাবিক, তাই না? কারণ আপনি 5 লক্ষ টাকাতে একটা গাড়ি কিনেছেন, 4 লক্ষ টাকাতে একটা গাড়ি কিনেছেন, আর সেই গাড়িটা 2 লাখ টাকা দামের একটা গাড়ি আপনাকে বিট করতেছে, আপনাকে আপনি তার সাথে টপে পারতেছেন না, কোনো অবস্থাতেই পারতেছেন না। তো কষ্ট তো লাগবেই, বুঝি ভাই। হ্যাঁ, কিন্তু যেটা ভালো ভাই সেটাকে ভালো তো বলতেই হবে, তাই না? এখন আপনার MT-15 তো অনেক ভালো গাড়ি, এটা অকপটে আমি স্বীকার করি, এটা আমার গাড়ি, অনেক ভালো গাড়ি। কিন্তু এটা তো আমার ভালো লাগে না, এটা আমার বাজেটের রেঞ্জের বাইরে। আমি এটাকে ইফোর্ড করতে পারি না, না আপনি ইফোর্ড করতে পারেন। তো আমি যেটা ইফোর্ড করতে পারি এটার মধ্যে তো আমি এটা নিয়ে সন্তুষ্ট আছি। তাহলে ভাই শুধু শুধু আপনি কেন ভাই আমার খোঁজাইতেছেন? তো আমি আশা করবো এই খোঁজাখুঁজি বন্ধ করে সবাই মানে পজিটিভ কথাবার্তা বলেন। হ্যাঁ, ফেসবুক কিন্তু ভাই নেগেটিভ কথাবার্তা পছন্দ করেন না। আপনি কাউকে ছোট করবেন, এটা কিন্তু ফেসবুক সহ্য করবে না। হ্যাঁ, এটা দুই একটা ক্লেম খেলেই কিন্তু আপনার মনিটাইজেশন ঠুস। হ্যাঁ, এটা হচ্ছে আরশিনগর রিসোর্ট। আমরা ঘুরতে ঘুরতে আরশিনগর রিসোর্টে চলে আসছি। তো এই হচ্ছে আজকে টেকনিক্যাল কথাবার্তা 4B-কে নিয়ে। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা কোম্পানির কিছু ভালো দিক থাকবে এবং খারাপ দিক থাকবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আহ, কেউ হচ্ছে তার বাজেটের কারণে হচ্ছে কোম্পানি চুজ করে, কেউ হচ্ছে আবার কি ভালো লাগার ভালো লাগার তাগিদে হচ্ছে কি আপনার ব্র্যান্ড চুজ করে। এখন 4B-টা হচ্ছে আমার জন্য মানে দুই তিনটা দিক থেকে, একটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, আমি এটাতে টপ স্পিডও পাচ্ছি, রেডি পিক আপ পাচ্ছি। আর যদি বলেন যে লংজারভিটি, ভাই আমি তো এই গাড়ি সারা জীবন চালাবো না, হাই স্টিল হয়তো আমি 1 বছর চালাবো, তারপরে আমি অন্য একটা মডেল নিয়ে নিব। তো এইখানে তো ভাই আমার এত চিন্তা ভাবনা করা দরকার নাই। আর হচ্ছে ওই রিসেল ভ্যালু, হ্যাঁ ওকে ফাইন, রিসেল ভ্যালু আমার রিসেল ভ্যালু সবসময় ভালো। পালসার এটার রিসেল ভ্যালু অনেক ভালো। তো আমার হয়তো টিভিএস এর রিসেল ভ্যালুটা কম, এটা আমি স্বীকার করি। তো ঠিক আছে ভাইরা, সবাই ভালো থাকবেন।